এটা হচ্ছে এয়া সাউন্ড। এই সাউন্ডটি দিয়ে আমরা এখন এই শব্দগুলো উচ্চারণ করব। তো ঠিক আছে, চলুন আমরা এই সাউন্ডটি দিয়ে উচ্চারণ করি। এয়া, বিয়ার, এয়া, বিয়ার, এয়া, compare, এয়া, compare, এয়া, perceive, এয়া, persuade, এয়া, prepare, এয়া, prepare, এয়া, repair, এয়া, repair, এয়া, swear, এয়া, swear, এয়া, tear, এয়া, tear, এয়া, care, এয়া, care, এয়া, share, এয়া, share, এয়া, pair, এয়া, pair। এভাবে করে আমরা এই শব্দগুলো উচ্চারণ করব। পরবর্তীতে এটা হচ্ছে ওয়া। এই শব্দটা হচ্ছে, এই সাউন্ডটি হচ্ছে ওয়া। ওয়া দিয়ে এখন এই সাউন্ডগুলো আমরা এই শব্দগুলো উচ্চারণ করব। ওয়া, endure, ওয়া, lower, ওয়া, lower, ওয়া, blower, ওয়া, blower, ওয়া, power, ওয়া, power, ওয়া, tower, ওয়া, tower, ওয়া, shower, ওয়া, shower, ওয়া, beaver, ওয়া, beaver, ওয়া, deflower, ওয়া, deflower। আশা করি এই সাউন্ডটি দিয়ে আমরা শব্দগুলো বুঝতে পেরেছি। এভাবে করে আমি এই সাউন্ডগুলো দিয়ে শব্দগুলো উচ্চারণ করব। পরবর্তীতে এটা হচ্ছে ও, আউ সাউন্ড, আউ, আউ, ব্লাউ, আউ, ব্লাউ, আউ, barrow, আউ, barrow, আউ, burst, আউ, burst, আউ, close, আউ, close, আউ, count, আউ, count, আউ, control, আউ, control, আউ, disclose, আউ, disclose, আউ, donate, আউ, donate, আউ, flow, আউ, flow, আউ, grow, আউ, grow। এইভাবে করে আমরা এই সাউন্ডটি দিয়ে এই শব্দগুলো উচ্চারণ করব। পরবর্তীতে এটা হচ্ছে আও, আও সাউন্ড। আও, found, আও, found, আও, plow, আও, plow, আও, now, আও, now, আও, pronounce, আও, pronounce, আও, noun, আও, noun, আও, found, আও, found, আও, sound, আও, sound, আও, out, আও, out, আও, round, আও, round, আও, town, আও, town। এভাবে করে আমরা এই সাউন্ডটি দিয়ে শব্দগুলো উচ্চারণ করব। আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কিভাবে এই বাউল সাউন্ড দিয়ে এই শব্দগুলো উচ্চারণ করা যায়।
আর এটা হচ্ছে ভাওয়েল সাউন্ডস এর ডিপথংস অংশ আপনারা দেখেছেন। তো এভাবে করে আপনারা চর্চা করলে আশা করি অনেক শীঘ্রই আপনারা সাউন্ড থেকে বাক্য তৈরি করে আপনারা ওই অনুযায়ী ফনেটিক্সে উচ্চারণ করতে পারবেন। ধন্যবাদ।